আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলমগীর ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই। আলমগীর ভাই তো আপনার এখানে সবসময় ষাঁড় বাচ্চাটা ক্রয় বিক্রয় করে আসছেন। হ্যাঁ, এ পর্যন্ত আল্লাহর রহমতে শাহিওয়াল ষাঁড় বাচ্চাগুলো আমি বিক্রি করে থাকি। তো আজকে কেমন ধরনের ষাঁড় বাচ্চা দর্শকদের দেখাবেন এবং দামটা কিভাবে রাখছেন? আজকে 8 পিস বাচ্চা থাকবে, 8 পিসেরই একটা লট থাকবে এবং 8 পিস বাচ্চার মধ্যে 6 পিস থাকবে হচ্ছে লাল টকটকা শাহিওয়াল অরিজিনাল গির বাচ্চা, আর 2 পিস থাকবে হচ্ছে অরিজিনাল যেটা হচ্ছে রাতি শাহিওয়াল, সেটা থাকবে। আচ্ছা, সর্বমোট 8টা দেখাবেন? সর্বমোট 8টার একটা প্যাকেজ থাকবে এবং প্রত্যেকটা বাচ্চার রেট থাকবে হচ্ছে পার পিস 65,000 টাকা করে, মানে লট হিসাবে নাকি? লট হিসাবে যদি কোনো দর্শক ভাই যদি নেয় 8 পিসই যদি নেয় 65 করে থাকবে, আর যদি কেউ ভেঙে 1-2 পিস 4 পিস নেয় তাহলে মোবাইলে আলাপ আলোচনা সাপেক্ষে সে আমার সাথে যোগাযোগ করে নেবে। এই যে গরুগুলো নেবে, সর্বপ্রথম আমার পরিচয় হচ্ছে, আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমার ফার্মের নাম নদী ডেয়ারি ফার্ম, ঠিকানা চকনারিচা বাগবাড়িয়া, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা। এবং যাতায়াত ব্যবস্থা এবং বাংলাদেশের যে প্রান্ত থেকেই হোক যে দর্শক ভাই ফোন দিবে কোনো সমস্যা নেই, যাতায়াত ব্যবস্থা খুব ভালো আছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ঠকবে না এবং মোবাইলে তো আলাপ আলোচনার মাধ্যম দিয়ে সে নিবে। আর এই স্ক্রিনের পর যে নাম্বারটা থাকবে লাস্টে 62, এটাই সিমের নাম্বার, সরাসরি কল করলে পাবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা এটাতে আছে। আচ্ছা, তো আলমগীর ভাই চলেন তাহলে দেরি না করে আমরা দর্শকদের ষাঁড় বাচ্চাগুলি পর্যায়ক্রমে আচ্ছা ঠিক আছে ভাই, চলেন দিয়ে দেখাই। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 65,000 টাকা লটের 1 নম্বর ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। মাথা, কান, চুট, নাভি, কম্বল এই ব্যাপারগুলো লক্ষ্য রাখবেন। চলুন আমরা ঘুরে দেখি। তো আলমগীর ভাই, 1 নম্বর এই ষাঁড় বাচ্চাটা জাতন বয়সটা বিস্তারিত? এটা 1 নম্বর বাচ্চাটা শাহিওয়াল গির বাচ্চা ভাই, এবং বাচ্চাটা লাল টকটকা, মাশাআল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো এবং উঁচাচড়া, যে বয়স সে বয়স হিসেবে অনেক সুন্দর এবং লাভিটা ডবল নাভি, কম্বলটা দেখবেন, নাভি ভালো আছে এবং এই যে গলার ঝুলটা অনেক সুন্দর, কম্বলটা ভালো আছে। হ্যাঁ, তারপরে দর্শক ভাই দেখবি যে চুটটা অনেক এখনই মানে খুবই সুন্দর, তবে মাথাটা অনেক সুন্দর, মাথাটা বাঁকানো আছে সামনের দিকে পিছনে। আচ্ছা, বয়সটা কেমন হবে আলমগীর ভাই? বয়সটা আনুমানিক 9 থেকে 10 মাস হবে এটার ভাই। 9 থেকে 10 মাস, জি। আচ্ছা, এটা বেশ লম্বা চড় আছে দেখছেন। এদিকে পায়ের দিকে লক্ষ্য রাখতে পারেন, শীতের মৌসুম, অনেক ক্ষেত্রে খুরা রোগ হয় আর কি। তো বন্ধুরা, তাহলে দেখলেন এটা 65,000 টাকা লটের 1 নম্বর ষাঁড় বাচ্চা। তারপরে দেখছেন 65,000 লটে এটা 2 নম্বর ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ আরো একটি সুন্দর ষাঁড় বাচ্চা দেখছেন। মাথাটা দেখেন, নাভি কম্বলগুলো খেয়াল রাখবেন, চুটটাও দেখবেন শাহিওয়ালের ক্ষেত্রে। তো 2 নম্বর এটার জাতমান বয়সটা বিস্তারিত হয়? এটার বয়সটা আনুমানিক 8 মাস আছে ভাই, এবং এটাও শাহিওয়াল গির বাচ্চা, বাচ্চাটা লাল টকটকা এবং খুবই সুন্দর বাচ্চা ভাই, গলা ঝোল মোল, মাথা গদ্দান মদ্দান খুবই ভালো, চোট মোট গুলা, কালারটাও ভালো আছে দেখছেন। হ্যাঁ, লাভিটা ডবল নাভি, আর কালার তো মাশাআল্লাহ লাল টকটকা কালার। তাহলে বয়সটা হবে আনুমানিক 8 মাস প্লাস। হ্যাঁ, 8 মাস প্লাস। তো বন্ধুরা দেখলেন তাহলে এটা 65,000 লটের 2 নম্বর ষাঁড় বাচ্চা। হ্যাঁ, তারপরে দেখছেন 65,000 লটে এটা 3 নম্বর ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটার খাওয়া ঠিক আছে। 3 নম্বর এটার জাতন বয়সটা বিস্তারিত হয় আলমগীর ভাই? এটার বয়স আনুমানিক 8 থেকে 8.5 মাস আছে ভাই। এটা বাচ্চা শাহিওয়াল গির বাচ্চা এবং বাচ্চাটা লাল টকটকা, খুবই ভালো, পাউটাগুলো অনেক মোটা মোটা, গলার গদ্দান টদ্দান দেখান দর্শক ভাই, খুবই ভালো। আচ্ছা, নাভি কম্বলটা দেখবেন, উঁচা চড়া মাশাআল্লাহ চতুর্দিক দিয়ে খুবই ভালো। তাহলে বয়সটা হবে আনুমানিক বলছেন? এটা 8 থেকে 8.5 মাস বয়স আছে। 8 থেকে 8.5 মাস। হ্যাঁ। তো বন্ধুরা, এটা দেখলেন আপনারা তাহলে 65,000 লটের 3 নম্বর ষাঁড় বাচ্চা। তারপরে দেখছেন 65,000 লটে এটা 4 নম্বর ষাঁড় বাচ্চা। মাথাটা দেখেন, চোখ, কান, গলা, কম্বল, নাভি এই ব্যাপারগুলো অবশ্যই লক্ষ্য রাখবেন, চুট দেখবেন। 4 নম্বর এটার জাতমান বয়সটা ভাই? এটার বয়স আনুমানিক 9 মাস আছে ভাই। বাচ্চাটা রাতি শাহিওয়াল, হ্যাঁ, লাল পাকড়া বাচ্চা, বাচ্চাটা অনেক সুন্দর কোয়ালিটির বাচ্চা ভাই, সুন্দর লম্বা চওড়া, খুবই সুন্দর। হ্যাঁ, সহজে পাওয়া যায় না, তারপরে 2 পিস বাচ্চা পাইছি, নিয়ে আসছি, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, নাভিটা দেখেন,
তাহলে বয়সটা হবে আনুমানিক 8 মাস প্লাস। 8 থেকে 9 মাস আছে ভাই, 9 এটা 9 মাস বয়স হবে। বন্ধুরা এটা দেখলেন তাহলে আপনারা 65,000 লটের 4 নম্বর ষাঁড় বাচ্চা। দেখছেন 65,000 লটে এটা 5 নম্বর ষাঁড় বাচ্চা। এটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, মাথাটা দেখেন। তো আপনারা অবশ্যই বিস্তারিত নিজ দায়িত্বে ভালোভাবে দেখে শুনে নেবেন। চলুন ঘুরে দেখি। আলমগীর ভাই 5 নম্বর এটা জাতন বয়সটা? 5 নম্বর এই বাচ্চাটা রাতি শাইওয়াল, বাচ্চাটা লাল পাকড়া বাচ্চা এবং বয়সটা আনুমানিক 9 মাস আছে ভাই। এবং বাচ্চাটা খুবই গ্রোথ বেশি ভালো, পার্সেন্টটা অনেক সুন্দর, লম্বা চওড়া আছে আর কি দেখছেন। হ্যাঁ রাতি শাইওয়াল পাওয়া যায় না, 2 পিস বাচ্চা পাইছি, অনেক জাতমান অনেক ভালো, পার্সেন্টটাও অনেক সুন্দর। পার্সেন্ট ভালো হবে আশা করি। হ্যাঁ আশা করি। তাহলে এটা বয়সটা হবে আনুমানিক 9 মাস। 9 মাস। বন্ধুরা দেখলেন 65,000 লটের এটা 5 নম্বর ষাঁড় বাচ্চা। তারপরে দেখছেন এটা 65,000 লটের 6 নম্বর ষাঁড় বাচ্চা। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। আলমগীর ভাই 6 নম্বর এটা জাতন বয়সটা? 6 নম্বর এই বাচ্চাটা শাইওয়াল গির বাচ্চা এবং বাচ্চাটা লাল টকটকা, বাচ্চাটার পার্সেন্টটা অনেক সুন্দর এবং ডবল হাড়ের বাচ্চা। আচ্ছা। এবং মাথা গলাটা অনেক সুন্দর, চুটটা অনেক সুন্দর, লাভিটা অনেক ভালো। ও নাভিটা দেখেন। হ্যাঁ আর যে পিছনে যে ভিজা দেখছেন এটা গায়ে গোবর ছিল, এই মাত্র পরিষ্কার করে দেওয়া হয়েছে জন্য। হ্যাঁ তাহলে আলমগীর ভাই এটার বয়সটা হবে আনুমানিক 10 মাস হবে ভাই। আনুমানিক 10 মাসের মতো। জি বন্ধুরা দেখলেন এটা তাহলে আপনারা 65,000 লটের 6 নম্বর ষাঁড় বাচ্চা। তারপরে এটা দেখছেন 65,000 লটের 7 নম্বর ষাঁড় বাচ্চা। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন ঘুরে দেখি। তো আলমগীর ভাই 7 নম্বর এটা জাতমান বয়সটা বিস্তারিত? 7 নম্বরের বাচ্চারাও শাইওয়াল গির বাচ্চা ভাই, এবং বাচ্চাটা লাল টকটকা অনেক সুন্দর বাচ্চা, খুবই লকলকা। বাচ্চাটা বয়স হিসাবে এত সুন্দর পশম লক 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 করছে, খুবই ভালো। নাভি কম্বলটা দেখবেন, চুপটা দেখবেন শাইওয়ালের ক্ষেত্রে। হ্যাঁ এবং পিছনে যে ভিজাটা দেখছেন গায়ে গোবর ছিল, এই মাত্র পরিষ্কার করে দেওয়া হয়েছে জন্য। হ্যাঁ পানি দিয়ে। হ্যাঁ আচ্ছা তাহলে এটা বয়সটা আনুমানিক 9 মাস হবে ভাই। হ্যাঁ তো বন্ধুরা দেখলেন 65,000 লটের এটা 7 নম্বর ষাঁড় বাচ্চা। হ্যাঁ বন্ধুরা তারপরে দেখছেন এটা 65,000 লটের সর্বশেষ 8 নম্বর ষাঁড় বাচ্চা। আলমগীর ভাই 8 নম্বরের এটা জাতমান বয়সটা বিস্তারিত? 8 নম্বরের বয়সটা আনুমানিক 9 মাস আছে ভাই, 9 থেকে 9.5 মাস আছে। এবং বাচ্চাটা শাইওয়াল গির বাচ্চা, বাচ্চাটা ডবল হাড়ের বাচ্চা, লাস্ট বাচ্চাটা। এবং বাচ্চার গলা ঝুল গদ্দান অনেক সুন্দর, পাউটাগুলো অনেক মোটা মোটা, খাওয়া দাওয়া ইনশাল্লাহ খুব ভালো, সুস্থ সবল আছে। নাভি কম্বলটা দেখেন। তাহলে আলমগীর ভাই বয়সটা হবে 9 থেকে 9.5 মাস। 9 থেকে 9.5 মাস। হ্যাঁ তো বন্ধুরা দেখলেন তাহলে এটা 65,000 লটের সর্বশেষ 8 নম্বর ষাঁড় বাচ্চা। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে তো? প্রতিটি ষাঁড় বাচ্চা আশা করা যাচ্ছে সুস্থ সবল? হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুবই সুস্থ সবল, কোনো সমস্যা নেই। আলমগীর ভাই সুন্দর সুন্দর কিছু ষাঁড় বাচ্চা দেখলেন দর্শকদের। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কোনো পরামর্শ বা বলার কিছু থাকে? হ্যাঁ দর্শকের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো। সেটা হচ্ছে যে দূর দূরান্ত যে সকল আমার ভাই বোনরা আছেন, তারা এই বাচ্চাগুলো ক্রয় করবেন, এটা কোনো টেনশন চিন্তা ভাবনার কোনো প্রয়োজনই নাই। যেহেতু অনলাইনে নিচ্ছেন, আপনার পছন্দ যদি হয়ে যায় তাহলে আমার সাথে কথাবার্তা বলবেন সরাসরি আমার নাম্বারে, 62 নাম্বারে। এবং আমার নাম্বারে কথা বলবেন, আমাকে ফোন দেবেন, অন্য কোনো নাম্বারে ফোন দেওয়ার কোনো চেষ্টা করার প্রয়োজন নেই এবং কোনো দরকারও নাই। আমি কথা বলবো, ইনশাল্লাহ আপনার সাথে যদি হয়ে যায় তাহলে হয়ে যাবে, কোনো এখানে টকঝক দরকার নাই। বাংলাদেশের সঙ্গে আসলে সেখানে তার জন্য একটা অ্যামাউন্ট রাখতে হয়। হ্যাঁ এবং যদি আপনি বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন ফার্ম থেকে, আপনি নিজের বাচ্চা নিজের টাকা নিজে ক্রয় করবেন এবং অন্য কারোর মাধ্যম দিয়ে আসবেন না, এবং কোনো মাধ্যমের দিয়ে পরামর্শ নেওয়ার কোনো চেষ্টা করবেন না। কারণ নিজে কিনবেন নিজে জিতবেন, অন্য কাউকে দিয়ে কিনবেন আপনি নিজে ঠকবেন, তখন ফার্মের বদনাম হবে। এটার কোনো প্রয়োজন নেই। আপনি নিজে ক্রয় করবেন, সরাসরি আমার সাথে কথা বলবেন, আমি আপনার সাথে কথা বলবো। ইনশাল্লাহ দুজনের যদি একটা আলোচনা সাপেক্ষ হয়ে যায় তাহলে আপনিও ঠকবেন না, আমিও ঠকবো না। মাঝখানে যদি কেউ ঢুকে তাহলে দেখা যাচ্ছে আপনি বিভ্রান্ত পড়বেন, আমাদের ফার্মের বদনাম হবে। আচ্ছা গেল, এটা বাংলাদেশে হচ্ছে ভাই যে যেখান থেকে নেবেন কোনো সমস্যা নাই।
আর দ্বিতীয় কথা হচ্ছে প্রবাসী ভাইরা যারা এই গরুগুলা কিনছেন, যারা বাইরের দেশে আছেন, তো এরা তো অলরেডি সচরাচর ভিডিও দেখছেন, প্রোগ্রাম দেখছেন। প্রবাসী ভাইরা গরু নিলে একবারে লট ধরেই নেয়, 10 পিস নেয়, 8 পিস নেয়, 15টাও নেয়। তো প্রবাসী ভাইদের বলছি, আপনাদের বাসায় যদি কেউ থাকে তাহলে সরাসরি এসে ফার্মে পাঠাবেন। ফার্মে এসে গরু সুন্দরভাবে দেখি শুনি নিজে হাতে যদি বাইসে খুঁজি নিজে গাড়ি নোট দিয়ে গেলে তাহলে কোনো সমস্যা নেই। আর বাইসে যদি নাই আসতে পারে কেউ, তাহলে ফার্মটাকে ব্যক্তিটাকে ফার্মে গরু আছে কিনা এই মুহূর্তে ভিডিও কলে আপনি দেখার চেষ্টা করবেন, এবং যখন যে সময়ে আপনার ইচ্ছা সেই টাইমে ফার্মে ট্রাই করবেন যে আমি এখন এই মুহূর্তে আপনার গরুগুলো দেখতে চাচ্ছি, আপনার গরুগুলো আমাকে দেখান। তো এরকম একটা পরিবেশের মধ্যে যদি আপনি নিতে পারেন তাহলে আপনি নিশ্চিত থাকলেন, আমিও নিশ্চিত থাকলাম, এবং আপনিও ঠকলেন না, ফার্মও ঠকলেন না, সিটারে পারলে পড়বেন না, কোনো আপনার ফল্টের যাবার কোনো প্রয়োজন নেই। আমি মনে করি যে এভাবে নিলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সব সমস্যার সমাধান হয়ে যায়, আর কোনো দুশ্চিন্তা থাকে না। এটাই আমার কথা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।